স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে তারা পাল্টে যায় নতুন রূপে, নতুন বৈশিষ্ট্যে। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে, গ্রামের নানা ঐতিহ্য, রূপ আর সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না, তবুও যা ঠিক আছে তার কতটুকুই বা উপভোগ করি আমরা। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ বাংলাদেশ। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য শোভা সকলকে মুগ্ধ করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র। এদেশের হাওর, বিল, নদ, নদী, মাঠ, ঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখে আমরা মুগ্ধ হই। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন। এদেশে রয়েছে উঁচু নিচু পাহাড়, সুনীল সাগর, অবারিত মাঠ, সুবিস্তৃত সুনীল আকাশ, যা এক অপূর্ব চিত্তহারী সৌন্দর্যের সৃষ্টি করেছে। নদী বিধৌত সরসভূমি বলেই হয়তো এখানে অনায়াসে অসংখ্য বৃক্ষ জন্মে, যা সবুজের সমারোহ সৃষ্টি করে। নদী প্রধান দেশ হওয়ায় বাংলাদেশের অধিকাংশ গ্রামের সাথে নদীর নিবিড় সম্পর্ক। গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথেও নদীর নিবিড় সম্পর্ক রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, করতোয়া, ব্রহ্মপুত্র সহ 200+ নদী বয়ে গেছে অধিকাংশ গ্রামাঞ্চলের বুক চিরে। নদী ছাড়াও রয়েছে হাজারো খাল, বিল, হাওর ও বাউর। প্রত্যেকটি গ্রামেই দেখা মেলে এমন জলাশয়ের। গ্রামগুলোর সৌন্দর্য ও বৈচিত্র্যের প্রধান অনুষঙ্গ এসব জলাশয়। বাংলাদেশের গ্রামগুলোর নামগুলো যেমন চমৎকার, মনে ব্যঞ্জনা সৃষ্টি করে, তেমনি সুন্দর অধিকাংশ হাওর, বাউর, বিলগুলোর নামও। যেমন হাকালুকি হাওর, চলন বিল, বিল ডাকাতিয়া, তামা বিল, টাঙ্গুয়ার হাওর ইত্যাদি। অধিকাংশ গ্রামগুলোতে শুধুমাত্র প্রাকৃতিক আচরণের সাথে তাল মিলিয়ে চলে গ্রামের জীবনযাত্রা। রোদ, বৃষ্টি, ঝড়, বর্ষা সব কিছুর সাথেই গ্রামের জীবনযাত্রা রয়েছে নিবিড় সম্পর্ক। ঋতু বদলের সাথে সাথে বদলায় গ্রামের রং, রূপ, লাবণ্য। তাই তো শরতে দেখা যায় শুভ্র মেঘ, কাশফুল, ঝকঝকে নীলাকাশের অপূর্ব সংমিশ্রণ। নদীর তীরে তীরে শুভ্র কাশফুল, গাছে গাছে হাসনাহেনা কিংবা শিউলি, কামিনী, বেলি, বিলে ঝিলে শাপলা সমারোহে এক একটি গ্রাম ঢেকে যায় এক আশ্চর্য রূপ মাধুরীতে। কখনো আনন্দের বার্তা নিয়ে নামে শরতের বৃষ্টি, চারপাশে শুভ্রতার মাঝে বৃষ্টি হৃদয় মনকে করে তুলে প্রফুল্ল। বৃষ্টি শেষে দিগন্ত জুড়ে রংধনু মনের মাঝেও যেন আঁকিয়ে দেয় রং। হেমন্তে আবার গ্রাম পাল্টে যায় অন্যরকম আবহে। নির্মল প্রকৃতি আর দিগন্ত বিস্তৃত মাঠে পাকা ধানের উপর সূর্যের কিরণে চারপাশের বিচরণ করে তোলে সোনালি আভা। কালের বিবর্তনে দিগন্ত জোড়া মাঠ হারিয়ে গেলেও গ্রামের পথে প্রান্তরে হেমন্তের সৌন্দর্যে ভাটা পড়েনি আজও। পাতা ঝরার এ ঋতুতে ফুটে কামিনী, অপরাজিতা, গন্ধরাজ, মল্লিকা সহ নানা রকম ফুল।
মাঠ জুড়ে পাকা ধানের সোনালি রূপ সৃষ্টি করে হৃদয় ভোলানো আবহের। তবে গ্রামের রূপ সবচেয়ে বড় পরিবর্তন আসে বর্ষায়। চারিদিকে থইথই পানিতে গ্রামগুলো যেন ভেসে থাকে, সে এক অপরূপ দৃশ্য। রিমঝিম বৃষ্টি আর মেঘ বাদলের লুকোচুরিতে প্রাণ ফিরে পায় প্রকৃতি। ডালে ডালে ফুটে দৃষ্টিনন্দন কদম, বৃষ্টি ও বন্যায় ঝকঝকে প্রকৃতির সৌন্দর্যকে এড়িয়ে যাওয়ার সাধ্য কার আছে? তবে সবুজের সমারোহ বাংলাদেশের প্রত্যেকটি গ্রামেরই অসাধারণ বৈশিষ্ট্য। ছবির মতন গ্রামগুলো সৃষ্টিকর্তা যেন এঁকেছেন এক মনের মাধুরী মিশিয়ে। সব গ্রামেই চালতা, বেলি, নয়নতারা, কামিনী, অপরাজিতা, কাঁঠাল চাপা, দুলন চাপা, শিমুল, ঝুমকোজবা, শাপলা, জারুল, ঘাসফুল, হাজারো প্রাকৃতিক ফুল গ্রামগুলোর আনাচে কানাচে ঝুপে শোভাবর্ধন করে আপন মহিমায়। মুক্ত আকাশে ডানা মেলে ঘুরে বেড়ায় শালিক, ময়না, টিয়া, ডাহুক, মাছরাঙা, বক, বউকথা কক, তিতির, চকাচকি, কাঠঠোকরা, মোহনচূড়া, মাছরাঙা, পাপিয়া, ফিঙ্গে, তোতাসহ হাজারের কাছাকাছি প্রজাতির পাখি। আম, জাম, কাঁঠাল, লিচু, জাম, করমচা, নারিকেল, সুপারি, তালসহ অসংখ্য প্রজাতির গাছ আর লতাপাতার নিবিড় ঘনিষ্ঠতা গ্রামগুলোর মহনীয়তাকে পরিপূর্ণতা দিয়েছে। দেশের যে কোনো গ্রামে বাঁশঝাড় কিংবা বটের ছায়ে বসে পাখির কিচির মিচিরের সাথে একটি লগ্ন আপনার হৃদয়কে হাজার হাজার বছর বাঁচার জন্যে আগ্রহী করে তোলার জন্যে যথেষ্ট।